আজকাল না যত পেশেন্ট দেখছি তার 30 থেকে 40% পেশেন্ট আসছে শুকনো কাশি নিয়ে। পেশেন্ট এসে বলছে ডাক্তারবাবু আমার 2 থেকে 3 মাস আগে জ্বর হয়েছিল, সেটা সেরেও গেছিল, কিন্তু সেই জ্বরের সময় যে কাশি হয়েছিল সেই কাশিটা শুকনো কাশি যেন আমার সারছে না। এবং সেটা ছোট সমস্যা নয়, পেশেন্ট এমনভাবে বলছে যে সেই কাশির জন্য সে রাত্রে ঘুমাতেও পারে না। এবং পেশেন্টের ক্লিনিক্যাল এক্সামিনেশনে, রেসপিরেটরি সিস্টেম এক্সামিনেশনে নর্মাল ভিসিকুলার ব্রেথ সাউন্ডই পাওয়া যায়, এবং চেস্ট এক্স রে এবং এমনকি পালমারি ফাংশন টেস্টও নর্মাল। এটা কেন হয়? এর মেন কারণটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। এর মেন যে কারণ হচ্ছে যে পেশেন্টার ধরেন 2-3 মাস আগে জ্বর হয়েছিল, সেই জ্বরের সময় ধরেন ভাইরাল ফিভার হয়েছিল, সেটা রাইনো ভাইরাসের কারণে হতে পারে বা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণে হতে পারে। সেই ভাইরাল ফিভারের কারণে পেশেন্টার যে লাংসের যে ব্রোঙ্কাইগুলো ছিল সেই ব্রোঙ্কাই ইরিটেশন হয়েছিল। এই ইরিটেশনের কারণে তার কাশি হচ্ছে। তাহলে আমাদের এই সময় কি করণীয়? এই সময় আপনারা যেটা করতে পারেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, কিন্তু আমার মতে আপনারা যেটা করতে পারেন, আপনারা বুডেসোনাইট 200 ইনহেলার 2 পাপস 2 টাইমস ডেলি নিতে পারেন। এবার অনেকে হয়তো আমাকে প্রশ্ন করবেন, ডাক্তারবাবু আমি ইনহেলার কেন নিব? আমি তো অ্যাস্থমার পেশেন্ট নয়, আমার তো হাঁপানি নেই বা আমার সিওপিডি নেই, আমি তাহলে ইনহেলার ব্যবহারটা করবোই বা কেন? আমি বলি আপনার ইনহেলার ব্যবহারটা এই কারণে এক্ষেত্রে জরুরি, যেহেতু আপনার লাংসের ব্রোঙ্কাইগুলো হাইপার সেন্সিটিভ হয়ে পড়েছে, ব্রোঙ্কাই ইরিটেশন আছে এবং সেটা হাইপার সেন্সিটিভ হয়ে পড়েছে। আমাদের পেশেন্টকে অনেক সময় বোঝাতে হয় যে দেখুন আপনার ব্রোঙ্কাইটা হাইপার সেন্সিটিভ হয়ে পড়েছে, সেই জন্য আপনাকে এই ইনহেলারটা ব্যবহার করতে হবে। এই ইনহেলার ছাড়াও অনেক সময় আমরা এরকম ওরাল স্টেরয়েডও দিয়ে থাকি পেশেন্টকে। তাছাড়া ন্যাসাল স্প্রেও আমরা স্টেরয়েড ন্যাসাল স্প্রেও পেশেন্টকে দিয়ে থাকি। আর কি দিতে পারি? অ্যান্টি রিফ্লাক্স মেডিসিন দিতে পারি, পিপিআই। আর ভালো অ্যান্টি অ্যালার্জিক দিই, বিলাস্টিন অনেক ভালো কাজ করে এখানে লিভোসেট্রিজিনের থেকে। এটাই বলার ছিল। এক্ষেত্রে ইনহেলারটা খুব ভালো কাজ করে। তাও আপনাদেরকে একটা কথাই বলার, যে ডাক্তারবাবুর পরামর্শ নিন, নিজের মতো ট্রিটমেন্ট করবেন না, অবশ্যই নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে গিয়ে তার পরামর্শ মতো চিকিৎসা করুন। তবে ইনহেলারের কথাটা আপনারা মাথায় রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।